ফিরে আসা ব্রেকের পর সঙ্গে রয়েছেন অংশুমান দাশগুপ্ত কথা ও কবিতায় একটা দারুণ আড্ডা আমাদের কাটছে কিন্তু আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না আর যদি আমাদের সঙ্গে আড্ডা দিতে চান কথা ও কবিতায় অংশগ্রহণ করতে চান যোগাযোগ করুন নাইন ফোর ডাবল থ্রি ফাইভ থ্রি ওয়ান সেভেন থ্রি ওয়ান এই নম্বরে অংশুমান দা অনেক তো গল্প করতে করতে কবিতাটাও বেশ শোনা হয়ে গেল এবার খুব ছোট্ট করে বলো খুব সংক্ষিপ্তভাবে যে মুখস্থ আমি দেখেছি যে এই সময় সবার খুব কষ্ট কষ্টকর একটা ব্যাপার সবার একটা প্রশ্ন যে মুখস্থ করে কি করে কবিতা আবৃত্তি করব এটা সহজ উপায় তুমি কিভাবে মুখস্থ করো আসলে আমি শেষ যে কবিতাটা করলাম সেটা মুখস্থ করে না বলতে পারার জন্য মানে মুখস্থ আমার আছে কিন্তু তবুও সামনে রাখার জন্য আমি দুঃখ প্রকাশ করছি কবিতা মুখস্থ করে বলা এবং দেখে বলার মধ্যে অনেক পার্থক্য আমাদের মতন যারা বাচিক কাজের সাথে যুক্ত আমাদের পক্ষে খুব অসুবিধাজনক এটা প্রদীপ ঘোষ পারতেন প্রদীপ ঘোষ আমি জানতে চাইছি যে মুখস্থ করার জন্য কি করা দরকার এবার এই মুখস্থ করার জন্য কবিতাটাকে ক্রমাগত প্রথমে একবার পড়ে একবার মুখস্থ করে নেওয়া হলো সেটা হচ্ছে ওই ক্লাস টেনে বা মাধ্যমিকে ওই যখন পড়া ধরে কবিতা ধরে তখন বলতে পারার মতন করে নিতে হয় কিন্তু সেটা আত্মস্থ না এবার প্রমাগত সমস্ত সময় আমি স্নান করছি খাচ্ছি বিভিন্ন কাজ করছি তার মাঝখানে মাঝখানে এই কবিতাটা আউড়ে যেতে হয় তাহলে এই কবিতাটা উম হয় মানে আমি ভিডিও গেম খেলতে খেলতে কবিতাটা বলতে পারবো সেই রকম এই জায়গায় পৌঁছলে পরেই তাহলে সেই কবিতাটা আবৃত্তি করা যায় তা না হলে একটা ঝুঁকি থেকেই যায় যেmapbox একটা গন্ডগোল হয়ে যাওয়ার জন্য এবং এটা প্রায় হয় আচ্ছা এবার আমরা পরের কবিতায় যাব কি শোনাবে এবার আমি একটা প্রেমের কবিতায় আসি এবং আমাদের কাছে কবিতায় প্রেমের নাম মানে বনলতা সেন হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের পুনলতা সেন চো তার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুখ তার শ্রাবস্তির কারুকার দূর অন্ধকারে হাল ভেঙে যে নাবি হারায়ছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি তারে দেখেছি অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিড়ের মতো চোখ তুলে নাটোরের পুনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রত্তের গন্ধ মুছে ফেলে চিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলি মিল সব পাখি ঘরে ফেরে সব নদী ফোরায় এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন দারুণ দারুণ সুন্দর কবিতা আমাদের রেশ রেখে যাচ্ছে আবারও সেই সময় হয়েছে নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি